চোখের কাজ হলো দেখা। এই দেখার শক্তি যদি আমাদের কমতে থাকে, আমাদের পুরো পৃথিবীটাই ছোট হয়ে আসে। তো কেন কমে? তো অনেকগুলো কারণে চোখের দৃষ্টি কমতে পারে, এটা একটা বিশাল ব্যাপার। তবে আমরা ছোট ছোট করে যদি আমাদের চারপাশে যেগুলো ঘটনা দেখতে পাই সেখান থেকে যদি নিয়ে আসি, একদম বয়স্ক মানুষদের চোখের দৃষ্টি কমে যায় চোখে ছানি পড়ার কারণে। চোখে গ্লোকোমা নামে একটি নীরব রোগ আছে, নীরব ঘাতক, যেটা আস্তে আস্তে কুরে কুরে খেয়ে ফেলে চোখের দৃষ্টিশক্তি, সেই জন্য কমে যায়। কারো কারো চোখে ডায়াবেটিস জনিত চোখের যে রক্তক্ষরণ বা ডায়াবেটিক রেটিনোপ্যাথি হয়, তার জন্য চোখের দৃষ্টিশক্তি স্থায়ীভাবে কমে যায়। আমাদের দেশে ডায়াবেটিক রোগীর সংখ্যা অনেক এখন, যার কারণে দীর্ঘদিন যাদের ডায়াবেটিস আছে অথবা ডায়াবেটিস নিয়ন্ত্রণে নেই, তাদেরও চোখের দৃষ্টিশক্তি ডায়াবেটিসের কারণে কমে যায়। এছাড়াও আমরা যদি বলি যে চশমার যে ত্রুটি আছে, এই ত্রুটি যদি আমরা অল্প বয়সে অর্থাৎ 8-10 বছর বয়সের ভিতরেই বা 6-7 বছর বয়সে যদি আমরা চশমাজনিত ত্রুটি কারেকশন করে না দিই একটি শিশুকে, তাহলে তার দৃষ্টিশক্তি স্থায়ীভাবে কমে যায়। এই কমে যাওয়া দৃষ্টি পরে আসলে খুব বেশি একটা চিকিৎসা করে ঠিক করা যায় না। এইগুলোই আসলে চোখের দৃষ্টিশক্তি কমে যাওয়ার কিছু কারণ। তবে একটা জনমনে ধারণা আছে যে ছোট গুঁড়ো মাছ মানে খেলে বা না খেলে বা শাকসবজি না খেলে মনে হয় চোখের দৃষ্টিশক্তি কমে যায়। আসলে এটা কিছুটা রোল আছে, তবে অনেক বেশি না। আমরা এটা নিয়ে যত বেশি মাথা ঘামাই সামাজিকভাবে, বা বাচ্চার বাবা মারা যেইভাবে এসে বাচ্চাদের উপর টর্চার করে যে ছোটো মাছ গুঁড়া মাছ আর শাকসবজি খা, নাহলে তো চোখ কানা হয়ে যাবে, ব্যাপারটা অতটা না। কারণ সেটা হয় ভিটামিন এর অভাবে। ভিটামিন এর অভাবজনিত যে অন্ধত্ব, সেটা দূর করার জন্য যে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হয় বা সাধারণভাবে মাছ দুধ ডিম খাওয়া হয়, সেটাই আসলে মানে চোখের ভালো রাখার জন্য সবচেয়ে ভালো খাবার। আর যাদের মাছ দুধ ডিম খাবার সামর্থ্য নেই অথবা কোনো কারণে রেস্ট্রিকশন আছে, তারা তখন ওই যে সবুজ শাক এবং রঙিন ফলমূল এদিকে তারা ঝুঁকে পড়েন বা তাদেরকে সে পরামর্শ দেওয়া হয়। সুতরাং এই সবুজ শাক আর এই ফলমূল রঙিন ফলমূল নিয়ে বাচ্চাদেরকে অনেক টর্চার করার দরকার নেই। তারা স্বাভাবিক যা খায় তার সঙ্গে বছরে যে নিয়মিত 1বার বা 2বার ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হয়, সেটাই কিন্তু তাদের জন্য যথেষ্ট।